যমুনা নদীর ভাঙনে দিশেহারা সিরাজগঞ্জের শাহজাদপুর ও এনায়েতপুর উপজেলার মানুষ। 2 সপ্তাহে শতাধিক বাড়িঘর, ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়েছে। ভাঙনের হুমকিতে আছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও নানা স্থাপনা। সহায় সম্বল হারিয়ে অনেকে আশ্রয় নিয়েছেন খোলা আকাশের নিচে। সংকট মোকাবেলায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন নদী পাড়ের মানুষ। সিরাজগঞ্জ সংবাদদাতা সুজিত কুমার সরকারের প্রতিবেদন। 2 সপ্তাহ আগে সিরাজগঞ্জের যমুনা নদীতে পানি বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় ভাঙন। এখন বন্যার পানি নামতে শুরু করায় ভাঙনের তীব্রতা বেড়েছে। জেলার শাহজাদপুর ও এনায়েতপুর উপজেলার 6টি গ্রাম ভাঙনের মুখে পড়েছে। ইতিমধ্যেই এসব গ্রামের নদী তীরবর্তী শতাধিক ঘরবাড়ি ও বিস্তীর্ণ ফসলের জমি যমুনার গর্ভে বিলীন হয়েছে। হুমকির মুখে আছে সরকারি বেসরকারি বহু স্থাপনা ও নদীর ডান তীর রক্ষা বাঁধ। ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্প চালু থাকলেও অনিয়মের অভিযোগে তার সুফল না পাওয়ার অভিযোগ আছে। মাথা গোঁজার শেষ সম্বল হারিয়ে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন নদীপাড়ের মানুষ। ভাঙন রোধে টেকসই বাঁধ নির্মাণ ও থাকার জন্য সরকারের কাছে জমি চেয়েছেন ভাঙন কবলিতরা। রাতকে বৃষ্টিতে শুয়ে যায় না, গর্তের কাছে ব্যাগ ভাঙিয়ে। আমার যে দাদার বাড়িটা ছিল সেই বাড়িটা ভেঙে গেছে। আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নাই, শেষ একটা আশ্রয়স্থল ছিল সেটাও ভেঙে গেছে। বাঁধ আছে বিভিন্ন জায়গায়, খাসকতিয়ান জায়গা আছে, এদের এইগুলো ভরট করে যদি এদের আপাতত আশ্রয় কেন্দ্র বা গুচ্ছগ্রাম করে দিত তাহলে অনেক ভালো হতো। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানালেন, নদী ভাঙন রোধে জিও ব্যাগ ফেলা হচ্ছে। ডান তীর রক্ষা বাঁধের কাজ শেষ হলে ভাঙন ঠেকানো যাবে বলে তার আশা। শাহজাদপুরে যে প্রকল্প রয়েছে সেটি কিন্তু আমাদের আর 1 বছর লাগবে এটি শেষ করতে। ওভারঅল অগ্রগতি প্রায় 50% এবং সামনে বছরে বাকি 50% কিন্তু আমরা ইনশাল্লাহ শেষ করতে পারবো। তীর রক্ষা বাঁধের কাজ দ্রুত শেষ করতে মন্ত্রণালয়ে সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য। নদী শাসনের কাজ পরিপূর্ণভাবে যেতে হতে পারে তার জন্য পর্যাপ্ত অর্থ ছাড় করানো হচ্ছে। আমি আজকে সকালেও কথা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, আমি এইখান থেকে ফিরে যেয়ে আবার কথা বলবো। ভাঙন কবলিতদের ভোগান্তি কমাতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। সুজিত সরকার, বৈশাখী সংবাদ, সিরাজগঞ্জ।